বলুন, এখন কেমন আছে? আমি ভালো আছি। ভালো আছে? হ্যাঁ, আগে কতটা সমস্যা ছিল 10-এর মধ্যে? 10-এর মধ্যে প্রায় 10ই সমস্যা ছিল। আর এখন 10-এ কত আছে? আমি 10-এর তো আছে। 1-2। হ্যাঁ ঠিক আছে, ব্যায়ামগুলো প্রতিদিন হ্যাঁ করবেন। হ্যাঁ হ্যাঁ। আর এই ট্রিটমেন্টটা কেন? আধুনিক ভালো ট্রিটমেন্ট ভালো। করে বেনিফিট আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক বন্ধুদের কী বলবেন? ভালো বলতে। ঠিক আছে, যাদের এই ধরনের সমস্যা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।